নমস্কার, স্মার্ট লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকে অবগত আছেন, সিকিমে বেশ কিছুদিন ধরে অসম্ভব তাণ্ডব চলছে বন্যার। কিভাবে এটা সৃষ্টি হলো, সমস্ত যারা জিওগ্রাফি নিয়ে পড়ছেন তাদের প্রত্যেকের এটা জানা উচিত। এই বিষয়টা সম্পর্কে ডিটেলসে জানা উচিত। তো আমি আলোচনা করব মূলত কী কারণে এই বন্যার উদ্ভব হয়েছে এবং পুরো পরিস্থিতিটা ঠিক কীরকম। তো আমরা জানি সিকিম বেশ কিছুদিন ধরে প্রকৃতির ভয়াবহ তাণ্ডবের শিকার। কি হয়েছিল এখানে? মূলত নর্থ সিকিমে লোনাক লেক রয়েছে, যেটা প্রায় 17,000 ফুটেরও উপরে অবস্থিত একটা লেক। তাহলে এত উঁচুতে লেক থেকে বন্যাটা হলো কি করে, বা সেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কি করে? জল কি এত উপরে উঠে গেল? না, এখানে বিষয়টা হচ্ছে কি, দুটো টার্ম এখানে খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মেঘ ভাঙা বৃষ্টি, বা যাকে আমরা বলি ক্লাউড ব্রাস্ট, এবং আরেকটা হচ্ছে ফ্ল্যাশ ফ্লাড। এই জোড়া বিভীষিকার কারণে সিকিম বর্তমানে বিপর্যস্ত। শুরুটা হয়েছিল ক্লাউড ব্রাস্ট থেকে। অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি। আমাদের জিওগ্রাফিতে ডেফিনেশনটা কি রয়েছে মেঘ ভাঙা বৃষ্টি? যখন 1 ঘন্টারও কম সময়ে 100 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়, বা 1 ঘন্টার মধ্যে যখন 100 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়, তখন আমরা তাকে বলি মেঘ ভাঙা বৃষ্টি। অর্থাৎ ব্যাপক পরিমাণ বৃষ্টি। ঠিক মেঘ যেভাবে ভেঙে পড়তে পারে, মেঘ যদি ভেঙে পড়ে তাহলে সেই পরিস্থিতিটা কীরকম হতে পারে, সেটা অনুযায়ী এটা আমরা ব্যাখ্যা করতে পারি, এটা বিষয়টাকে আমরা বুঝতে পারি। তো লোনাক লেকে হলো কি, এরকম মেঘ ভাঙা বৃষ্টি তৈরি হলো, হঠাৎ করে ক্লাউড বাস্ট হলো, এবং ব্যাপক পরিমাণে বৃষ্টির কারণে লেকের যে ধারণ ক্ষমতা, জল ধারণ ক্ষমতা, সেটা উপচে পড়ে সোজা সেই জলটা চলে গেল কোথায়? তিস্তা নদীতে। তিস্তা নদী ত্রাসের নদী, ভয়ঙ্কর হয়ে ওঠে বর্ষাকালে। তো সেটাই আমরা দেখতে পেয়েছি, এবং এই যে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, সেই কারণে সেটা কিন্তু আরও বেশি ভয়াবহ হয়ে উঠেছিল, এবং তৈরি হলো ফ্ল্যাশ ফ্লাড। ফ্ল্যাশ ফ্লাডটা কি? In May 2018, a cloudburst in the Chamoli district resulted in several vehicles being trapped in the debris. In June 2013, a deadly cloudburst occurred at Kedarnath. In 2010, a cloudburst in Almora in Uttarakhand drowned away 2 villages, leading to a heavy loss of life. যখন মাত্র কয়েক মিনিটের মধ্যে একটা ক্ষীণকায়া নদী হঠাৎ করে ব্যাপক আকারে ফুলে ফেপে ওঠে, এবং প্রচুর পরিমাণ জল তার সেই ছোট্ট চ্যানেলের মধ্য দিয়ে, ছোট্ট খাতের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না, উপচে পড়ে একটা ব্যাপক অঞ্চলে ভয়াবহ বন্যা, এবং জলের যে স্রোত তৈরি হয় সেটা অসম্ভব গতিতে জলটা প্রবাহিত হতে থাকে। তো এই জিনিসটাই আমরা সিকিমে দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন জাতীয় সড়ক সেখানে ভেঙে গিয়েছে, বিপর্যস্ত হয়ে গিয়েছে। গ্যাংটকের সাথে নর্থ সিকিমের যে কানেকশন সেটা অলরেডি ভেঙে গিয়েছে, এবং ভয়াবহ, যারা ভিডিও দেখেছেন তারা প্রত্যেকেই বুঝতে পারবেন কি ভয়াবহ পরিস্থিতি এখানে হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে কখনো উত্তরাখণ্ডে, কখনো সিকিমে, কখনো আরও অন্যান্য রাজ্যে এরকম ধরনের ফ্ল্যাশ ফ্লাড এবং মেঘ ভাঙা বৃষ্টির কারণে, ক্লাউড ব্রাস্টের কারণে এই জিনিসগুলো ঘটে থাকে, এবং আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকে এগুলো জানা উচিত যে এই বিষয়গুলো কেন হয়, কিভাবে হয়, এবং জিওগ্রাফির দৃষ্টিকোণ থেকে এগুলো আমাদের জেনে রাখা উচিত। তো আমরা আশা করব সিকিম খুব তাড়াতাড়ি এই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসুক, এবং সাধারণ মানুষ তারা যেন সঠিকভাবে ত্রাণ পৌঁছায় সেখানে। আমরা জানি আমাদের যে বিপর্যয় বিপর্যয় হওয়ার পরে পোস্ট ম্যানেজমেন্ট যে সিস্টেম সেটাও রয়েছে, সেটা আমাদের সিলেবাসের অন্তর্গত দুর্যোগ বিপর্যয়। তো সেটা যেন অ্যাক্টিভলি সিকিমে কাজ করে, এবং সিকিমের মানুষ যেন খুব দ্রুত এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ।